অনেকটা জায়গা জুড়ে নিবিড় সবুজ গাছপালা ঘেরা গহীন চিত্রবন। সেই বনের বুক চিড়ে এঁকে বেঁকে বয়ে চলেছে গণ্ডকী নদী। নদীর তীরে ঘাস ছাওয়া জমির মাঝখানে ঢিবির মতো খানিকটা উঁচু জমি। সেই ঢিবি জমিতে সুড়ঙ্গ খুঁড়ে বাস করে ইঁদুরের রাজা হিরণ্যক। একসময় জাতি গোষ্ঠী প্রজা পরিজন সবই ছিল তার, কিন্তু এখন সে একা। এই নির্জন বনে সুড়ঙ্গের বাড়িতে তার সঙ্গী বলতে দ্বিতীয় কেউ নেই। সব সময় বিপদের ভয় বলে বড় সাবধানে থাকতে হয় হিরণ্যককে। তার সুড়ঙ্গ বাড়িতে 100 পথ, কখন কোন পথে সে চলাচল করে বুঝবার উপায় নেই। সেদিন সকালে সুড়ঙ্গের মাঝ মধ্যিখানে বসে ঝিমোচ্ছিল হিরণ্যক। লোভে পড়ে একটু বেশি খেয়ে ফেলেছিল রাতে, তাই আলসেমি ছাড়তে চাইছে না। এমনি সময়ে আচমকা কিসের শব্দ পেয়ে ধর্মর করে সজাগ হয়ে বসে, কান খাড়া করে শুনবার চেষ্টা করে। সুড়ঙ্গের বাইরে ভারী কিছু নড়াচড়ার সন্দেহজনক শব্দ। ভয়ে চকিত হয়ে নিশ্চল বসে থাকে হিরণ্যক। হঠাৎ বাইরে থেকে ডাক ভেসে আসে, হিরণ্যক। সুড়ঙ্গ খুঁড়ে বাস করে ইঁদুরের রাজা হিরণ্যক। একসময় জাতি গোষ্ঠী প্রজা পরিজন সবই ছিল তার, কিন্তু এখন সে একা। এই নির্জন বনে সুড়ঙ্গের বাড়িতে তার সঙ্গী বলতে দ্বিতীয় কেউ নেই। সব সময় বিপদের ভয় বলে বড় সাবধানে থাকতে হয় হিরণ্যককে। তার সুড়ঙ্গ বাড়িতে 100 পথ, কখন কোন পথে সে চলাচল করে বুঝবার উপায় নেই। সেদিন সকালে সুড়ঙ্গের মাঝ মধ্যিখানে বসে ঝিমোচ্ছিল হিরণ্যক। লোভে পড়ে একটু বেশি খেয়ে ফেলেছিল রাতে, তাই আলসেমি ছাড়তে চাইছে না। এমনি সময়ে আচমকা কিসের শব্দ পেয়ে ধর্মর করে সজাগ হয়ে বসে, কান খাড়া করে শুনবার চেষ্টা করে। সুড়ঙ্গের বাইরে ভারী কিছু নড়াচড়ার সন্দেহজনক শব্দ। ভয়ে চকিত হয়ে নিশ্চল বসে থাকে হিরণ্যক। হঠাৎ বাইরে থেকে ডাক ভেসে আসে, হিরণ্যক, বন্ধু হিরণ্যক, তুমি কোথায়? গলার স্বর চিনতে পেরে হিরণ্যক আনন্দে লাফিয়ে ছুটে সুড়ঙ্গ ছেড়ে বেরিয়ে আসে। এসেই দেখে 500 প্রজা নিয়ে উপস্থিত হয়েছে সখা চিত্রগ্রীব। আনন্দে হিরণ্যক বলে ওঠে, আরে এসো এসো চিত্রগ্রীব, কি সৌভাগ্য আমার! এতদিন পরে বন্ধুকে মনে পড়লো, কি আনন্দ! পায়রাদের পায়ে পায়ে জড়ানো জালের দিকে